ফুড আইটেমগুলোর মধ্যে পিৎজা কিন্তু দারুণ একটা জনপ্রিয় খাবার। ৮ থেকে ৮০ অনেকেই কিন্তু পিৎজা খুবই পছন্দ করে। সেরকমই একদিন বিকেলবেলাতে হঠাৎ ছেলেকে নিয়ে চলে গেলাম ডমিনোজে। শুনলাম ওখানে নাকি ডমিনোজে নাকি একটা নতুন রকমের পিৎজা লঞ্চ হয়েছে। কি ধরনের পিৎজা সেটা আশা করি আপনারা ভিডিওর ফার্স্টে দেখে বুঝতে পেরে গেছেন। তো সেইটা লোভ আর সামলাতে পারলাম না, যেহেতু আমি আর আমার ছেলে দুজনেই খুব পিৎজা প্রেমী। সেই কারণে দুজনে মিলে হাজির হয়ে গেলাম এই নতুন চিজ ভলক্যানো পিৎজা ট্রাই করতে। ভলক্যানো যেটা নতুন লঞ্চ করেছে, যদিও খুব একটা নতুন নয়, অনেক দিনই হয়ে গেছে। যাই হোক, আমরা কিন্তু প্রথমবার ট্রাই করেছিলাম। এই যে দেখুন, আপনারা ছবিতে দেখতেই পাচ্ছেন চিজ ভলক্যানো পিৎজা। ডমিনোজে যখন ফার্স্ট টাইম চকোলাভা লঞ্চ করেছিল, ওটার জন্য আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। চকলেটটা ভাঙতেই কেকটা ভাঙতেই সুন্দর করে ভেতর থেকে নরম তুলতুলে আর গরম যে লাভার মতো বেরিয়ে এসেছিল, সেটা জাস্ট কিন্তু ইয়াম্মে লেগেছিল। আর ঠিক সেই রকমই চিজ ভলক্যানোর নাম যখনই শুনলাম, সেটার জন্য সেটা ট্রাই করতে আর একদম দেরি করলাম না। যাই হোক, আমরা এখন রয়েছি বহরমপুরের ডমিনোজের আউটলেটে। আপনারা এটা তো অনেকেই জানেন বা চিনবেন। ডমিনোজে যথাক্রমে 4 রকমের চিজ ভলক্যানো পিৎজা ওনারা লঞ্চ করেছেন। 4টে রকমের টপিংস থাকছে, তার মধ্যে 2টো হচ্ছে নন ভেজ আর 2টো হচ্ছে ভেজ। আমি কিন্তু সবটাই উইথ প্রাইস মেনু কার্ড কিন্তু শেয়ার করব আপনাদের সাথে। যারা যারা ট্রাই করেনি অবশ্যই গিয়ে ট্রাই করে আসুন। ট্রাই তো করবেনই, ততক্ষণ বরং আমার ভিডিওটা আপনারা এনজয় করুন বসে বসে। আর মেনু কার্ড উইথ ফুল প্রাইস সবটাই শেয়ার করছি কিন্তু আমি ভিডিওতে, সো ডু নট স্কিপ। কিছুটা ঝলক তো মেনু কার্ডে দেখালাম, চলুন এবার আসল মেনু কার্ডটা শেয়ার করি আপনাদের সাথে। চিজ ভলক্যানো যে 4 রকমের আইটেমগুলো রয়েছে, আমি একটু প্রথমে ভুল বলেছিলাম। সেটা হচ্ছে দু রকম নয়, 4 রকমের কিন্তু চিজ ভলক্যানো পিৎজা ওনারা লঞ্চ করেছেন। 4 রকমের ভেজ এবং 4 রকমের নন ভেজ। ভেজের মধ্যে চিজ ভলক্যানো ফার্মহাউস, চিজ ভলক্যানো পেপি পনির, চিজ ভলক্যানো ভেজি প্যারাডাইজ এবং কর্ন অ্যান্ড চিজ ভলক্যানো, এগুলোর রেগুলার প্রাইস এবং মিডিয়াম প্রাইস সবটাই কিন্তু এখানে মেনশন করা রয়েছে। আর এইবার আমরা কিন্তু নন ভেজের যে 4 রকমের চিজ ভলক্যানো লঞ্চ করেছে সেগুলো দেখে নেব। চিজ ভলক্যানো চিকেন ডিলাইট, চিজ ভলক্যানো ডাবল চিকেন, চিজ ভলক্যানো ব্লেজিং চিকেন এবং চিজ ভলক্যানো বারবিকিউ চিকেন, এগুলোরও নর্মাল প্রাইস এবং মিডিয়াম প্রাইস সবটাই কিন্তু এখানে নিচের থেকে মেনশন করা রয়েছে। আমরা নন ভেজই অর্ডার করেছিলাম, চিজ ভলক্যানো ব্লেজিং চিকেন কিন্তু আমরা অর্ডার করে নিয়েছিলাম। এই মেনু কার্ডের সাথে সাথে আমি রেগুলার অন্য সময় যে মেনু কার্ডটা থাকে সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
ভলক্যানো ব্লেজিং চিকেনের সাথে আমরা কিন্তু একটা মেরিন্ডা অর্ডার করেছিলাম, যেটা আমার ছেলের আবদারে নেওয়া হয়েছিল। সো এইবার আমরা রিভিল করব এই ভলক্যানো পিৎজাটা ঠিক কীরকম দেখতে ছিল। যদিও নতুন করে রিভিল করার কিছুই নেই, ভেতরে যে প্রচুর ভরপুর চিজ ছিল সেটা আমি ভিডিও স্টার্টিংয়েই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এই হচ্ছে চিজ চিকেন ভলক্যানো পিৎজা। আর ওপরের যে মাঝখান পোর্শনটা না, সেটা পুরোটাই সেই ভলক্যানোর মতো ডিপ করা ছিল, প্রচুর চিজ দেয়া। একটা স্লাইস সেটা ভাঙতেই, যদিও খুব গরম ছিল, আমার হাতে গরম লাগছিল বলে আমি হয়তো ঠিক করে এই মানে ছিঁড়তে পারছিলাম না। যাই হোক, একটু পরে আমরা কিন্তু সেটা কেটে নিয়েছিলাম এবং আপনাদের চিজটা ঠিক কতটা ভরপুর ছিল সেটা আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। মেন ব্যাপার হচ্ছে পিৎজার স্লাইসটাকে ছিঁড়ে বা কেটে নিয়ে এই ভলক্যানোর জায়গাতে পিৎজা স্লাইসটাকে ডিপ করে, মানে চিজে ডিপ করে এইভাবে কিন্তু বাইটটা নিতে হবে। ডমিনোজের পিৎজা ম্যানিয়াতে যে ধরনের পিৎজাগুলো রয়েছে সেগুলো তো এর আগে আমরা ট্রাই করেছি, তার মধ্যে এটা কিন্তু আমার বেশ ইউনিক লেগেছে। আর খেতে কিন্তু টেস্ট কিন্তু ওয়াইজ কিন্তু দারুণ ছিল। আর চিজ ভলক্যানোর এই পিৎজা আপনারা যারা এখনও ট্রাই করেনি অবশ্যই কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তো আমার কিন্তু বেশ ভালো লেগেছে, আমার ছেলের এক্সপ্রেশন দেখেও বুঝতে পারছেন, আশা করি ওরও ভালো লেগেছে। সো এই ছিল আজকের চিজ ভলক্যানো পিৎজা আর ডমিনোজের এই আউটলেটের একটা ছোট্টখাটো এক্সপ্লোরেশন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। ফিরে আসবো খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।